পুরোটা মুখে ঢোকা, পুরোটা মুখে ঢোকা। হাই গাইস, ওয়েলকাম টু মাই চ্যানেল। আমি রিঙ্কি আর আমার সাথে রয়েছে আমার ফ্রেন্ড শ্বেতা। হাই। আমি কেন মরি না? তো আজকে আমরা মোমো চ্যালেঞ্জ করছি। আর এতগুলো কত মোমো আছে? 15-15, দুদিকে দুটো 50-50, পনেরোটা করে দুদিকেই রয়েছে। আর এখানে সস। আর যে হেরে যাবে সে এই যে দেখে নাও, এটাই খাবে, ওই হাতছে। তো চলো স্টার্ট করা যাক। এখানে স্টপওয়াচ রয়েছে 1 মিনিটের টাইম। এবার যে যাটা খেতে পারবে হেরে গেলে হয়ে যাবে। চলো স্টার্ট করা যাক। স্টার্ট। 1 2 3 স্টার্ট। স্টপওয়াচে যদি ফেলে যাবে। দারুণ দারুণ। ঠিক আছে, খাবো। এবার কাউন্টিং করা হবে, ঠিক আছে? 1 মিনিটেই হয়েছে তো? দেখে নিয়েছি। 1 মিনিট একটু বেশি হয়েছে। ও ঠিক আছে, আমরা দেখে নিচ্ছি। এই যে 1 মিনিট 10 সেকেন্ড, 10 সেকেন্ড, 1 মিনিট 10 সেকেন্ড। ও কোনো ব্যাপার না। আমরা দেখে নিচ্ছি কে কটা খেয়েছে। একটা তো না না, আমার পাতে না। আমার পাতে না। আচ্ছা কি এমনি দেখাচ্ছি। এই যে একটা, এই যে দুটো, এই যে তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা। আই থিঙ্ক লাইটের জন্য একটু হেজি। আমারটা দেখিয়ে দিচ্ছি। এই যে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা। তো ঠিক আছে, আবারও 1 মিনিটের রাখছি। চল একটু স্টার্ট করে নি। ওয়েট আ সেকেন্ড। দেখে নিয়ে 1 2 3 স্টার্ট। আচ্ছা দিলে না প্রিয়। গাইস, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, একটা, দুটো, তিনটে, চারটে। এক সেকেন্ড, টাইমটা একটু দেখে নিই। 1 মিনিট 6 সেকেন্ড হয়ে গেছে। দেখি দেখবার। আমরা দেখে দিচ্ছি। হ্যাঁ দেখাচ্ছি। কিন্তু আমার সমস্ত ফ্রেন্ডরা দেখে বলবে তুই তুই মোমো চ্যালেঞ্জে হেরে গেছিস। সিরিয়াসলি সব থেকে বড় দুঃখ হচ্ছে আমার। এবার সবকিছু ঠিক আছে কিন্তু এবারও খাবে। ও যতই ন্যাকামি করুক এখন এটাও খাবে। খা। আচ্ছা ঠিক আছে, আমরা এগুলো একটু পরিষ্কার করে আবার ফিরে আসছি। তো আমরা চলে এসেছি সবকিছু সরিয়ে জড়িয়ে। এবার ও তো আমাকে কিছুতেই ছাড়বে না। এই যে যে কোনো একটা খেতে পারি, সবকটাই সাইজ গুলো দেখতে পারবে, দেখে নিতে পারবে। হ্যাঁ এটা দিইনি তোকে, দেখ এটা, দেখ এটা কিন্তু তোকে দিইনি। আমি তোর কতটা ভালো চাই বলে তোকে এটা দিচ্ছি। हाय मैं मर जाऊंगा। नौटंकी मत कर। लीजिए मेरी जान।
বক্তব্য হচ্ছে কি তুই খাবি সব ঠিক আছে, না তুই পাবি চিনি, না তুই পাবি হানি, না তুই মিষ্টি কিছু পাবি, না কোনো কোল্ড ড্রিঙ্কস, কিচ্ছু না, ইভেন ঠান্ডা জলও আমি দিতে পারবো না। যেহেতু তুই একটা খাচ্ছিস, শুধু নর্মাল ওয়াটার রয়েছে, যদি তোর ইচ্ছা হয়, নাও হতে পারে, যদি ইচ্ছা হয় তুই এই জল খেতে পারিস। তাও প্রথমে হাফ গাইস, পুরোটাও নেই। এই যে খা না, এই জলটাই খাই, এখানে একটুখানি আছে, তাহলে এটাও খেতে পারিস, ওই নর্মাল জল, এছাড়া আর কিছু আমি অ্যালাউ করতে পারছি না, সরি। খা না। এটা কি হচ্ছে? পুরোটা মুখে ঢোকা। কি ঝাঁজ রে, দেখ শুকে দেখ কি ঝাঁজ। ও কিন্তু নকশামি করে টাইম ওয়েস্ট করছে। চল ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে, ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে। বাবা খাচ্ছে সত্যি, আইরন বেড়ে। তুমি তো মুখটা দেখো কি সুন্দর লাগছে না? ভালো আছে মুখটা? ওরে বাবা রে, শুনছে বলে যাবে আমার। বলবি ভগবান, ঘেমে গেছে, সেকেন্ডের মধ্যে ঘেমে গেছে। যাই হোক গাইস, দেখতে পেরে আমি কখনো ভাবতে পারিনি যে আমি হেরে যাব। যাই হোক, আবারও বলছি, কি করে তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দিও, প্লিজ প্লিজ প্লিজ। আর সাইডে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। প্লিজ জানাতে ভুলবে না কমেন্টে যে নেক্সট ভিডিও কি আসলে ভালো, কিসের উপর চ্যালেঞ্জ করলে ভালো হয়। তো প্লিজ কমেন্টে জানিও। তো লাভ ইউ, টাটা।